মার্সেলে ডিজিটাল ডিসপ্লেতে সর্বোচ্চ ডিসকাউন্ট, ইতিহাস রেকর্ড। আপনি যত ভিডিও আছে ইউটিউবে কাটবেন, ফেসবুকে ভিডিও আছে কাটবেন, কেউ ডিজিটাল ডিসপ্লে ডিসকাউন্ট দেয় না। এটা মানে সুযোগ ফ্রি স্ক্রিন, এটাই কিন্তু ডিজিটাল ডিসপ্লে 2000 মাস এবং শীত উপলক্ষে গরম অফার এবং প্রত্যেকটা ভিতরে আপনার লটারি আছে, আবার লটারিতে আছে নিশ্চিত গ্যাস বাজার আছে। যদি 5000 টাকা ক্যাশব্যাক পান তাহলে তো আরো বেশি, হ্যাঁ, নিম্নে 300 টাকা, উপরে 1 লাখ টাকা পাবেন, নিশ্চিত পাবেন। আমরা বাংলাদেশের সমস্ত ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই করে থাকি। বাংলাদেশে যত ক্রেডিট কার্ড আছে সমস্ত ক্রেডিট কার্ড আমরা ইএমআই সুবিধা দিয়ে থাকি। যেরকম আপনার কোম্পানি এমআরপি মূল্যে সর্বোচ্চ 18 মাস মেয়াদ দিয়ে থাকি, কোম্পানি এমআরপি মূল্যে 18 মাস। আর যদি কেউ আপনার 6 মাস মেয়াদ তাহলে আপনার কোম্পানি এমআরপি থেকে 10% ডিসকাউন্ট, কোম্পানি এমআরপি থেকে 10% ডিসকাউন্ট। আর আমরা ভিডিওতে আবার বলে দিই, আমরা আপনার ফ্রিজ, টিভি, এসি এই সবগুলিতে আছে 20% ডিসকাউন্ট থাকবে, সবগুলিতেই। ফ্রিজ, টিভি, এসিতে 20% ডিসকাউন্ট। এসিতে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিচ্ছে না, কিন্তু আমরা দিচ্ছি বিজয়ের মাস এবং শীত উপলক্ষে 20% ডিসকাউন্ট। এটা দিয়ে আমরা শুরু করবো আজকের ভিডিও। আচ্ছা, এটা এই ডিজিটাল ডিসপ্লেগুলো আমরা শুরু করব। এগুলো আপনার সবগুলো ডিজিটাল ডিসপ্লে যারা দেখতেছেন, এগুলো সবগুলো ডিজিটাল ডিসপ্লে, সবগুলো ফাস্ট। আচ্ছা, আমরা দেখাবো আজকে নন ফাস্ট, ফাস্ট এবং ডিপ। আচ্ছা, এবং ডিপও দেখাবো এবং সাথে টিভি এন্ড এসি নিয়ে কথা বলে দিব। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা হলো আপনার মার্সেলের সর্বোচ্চ ফাস্ট ফ্রিজ, বড়, সর্বোচ্চ বড় সাইজ এটা। হ্যাঁ, এর বড়। আর আপনার আর বলে দিই, এটা হলো আপনার, আমরা কথা হলো মার্সেল প্রোডাক্ট নিয়ে। মার্সেল প্রোডাক্টটা কার? ওয়ালটন গ্রুপেরই মার্সেল প্রোডাক্ট। এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি, এটা এক্সপোর্ট হয়, এক্সপোর্ট কোয়ালিটি। আর ওয়ালটন থেকে আপনার এটাতে 500, 300, 200 টাকা দাম বেশি হয়ে থাকে মার্সেলে। হ্যাঁ, কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি এই জন্যই। জি জি, রাইট। হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটির জন্য। তো আমরা এটা আজকে কথা বলবো, এটা হলো মার্সেলের 380 লিটার, 380 লিটার নেট ভলিউম, গ্রোস ভলিউম 380, নেট ভলিউম 365 লিটার। 365। হ্যাঁ, এটা ইনভার্টার টেকনোলজি এন্ড ডিজিটাল ডিসপ্লে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, মানে সেম ওয়ালটন আর মার্সেল সেম। আচ্ছা, আবার অনেকে কথা বলবে যে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি, এগুলো কি অন্য গ্রেডের প্রোডাক্ট কি না, এদিকে অনেকে আমাদের ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে নক করে। আসলে আমরা সব কথা বলে আমরা সীমিত প্রফিট করি, আর আমরা হোলসেল করে থাকি। আমাদের মূলত আসলে হোলসেল, হ্যাঁ, হোলসেল করে থাকি। বাট হোলসেল করে থাকি এই জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিই। আমরা মনে করি আমরা অতিরিক্ত কোয়ান্টিটি সেল করি, কম প্রফিট করি, যা আমাদের আলহামদুলিল্লাহ হয়ে যায়। আচ্ছা, আমাদের সেল বেশি, আমাদের আমরা লাভ করি, প্রফিট করি কম, এই জন্য আমাদের। কিন্তু আমাদের এখানে সবগুলি প্রোডাক্ট এ গ্রেডের প্রোডাক্ট। আমাদের এক্সক্লুসিভ শোরুম, পাইকারি শোরুম, সবগুলি প্রোডাক্ট এ গ্রেডের প্রোডাক্ট। ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে আপনার এনার্জি খুব সেভিং হবে। আপনার সর্বোচ্চ বিল আসবে 100 টাকা। 100 টাকা। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজে আপনার 100% ফুড গ্রেড প্লাস্টিক। আচ্ছা, 100% ফুড গ্রেড প্লাস্টিক। 161 লিটারের একটা ফ্রিজ, 365 লিটার নেট ভলিউম, গ্রোস ভলিউম 380 লিটার। আর এখন আমাদের হলো ডিজিটাল ডিসপ্লে। আর এখন আমাদের বেশি ফ্রিজে টেম্পারেচার গ্লাস দেওয়া হতো, আগে দিতে দেওয়া হতো না, এখন টেম্পারেচার গ্লাস দেওয়া হয়, যে আপনার 150 কেজি ওয়েট বহন করতে পারে। 150 কেজি ওয়েট, জি। আচ্ছা, এই হচ্ছে পকেটগুলো দেখেন, 4টা পকেট আছে। দরজা ডিপ এন্ড নরমাল দুইটাই পকেট হবে। আচ্ছা, হ্যাঁ, নিচে নরমাল, উপরে ডিপ, বিশাল স্পেস। এটার বড় আর আপনার ওই ডিপ হয় না ফার্স্টের ভিতরে। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, এটার আপনার ডিসকাউন্ট থাকবে। আমি বলে দিচ্ছি, আমরা প্রত্যেকটা ফ্রিজ আমরা দিব 20% ডিসকাউন্ট। হ্যাঁ, এটাও 20% ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি আজকে। এটাও 20%? হ্যাঁ, দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি শুধু বিজয়ের মাস শুধু উপলক্ষে 20% থাকবে। মানে দর্শক, আজকে আমি এই ফার্স্ট আপন ইলেকট্রনিক্স আইসাই বিজয় মাসে, ভাই সত্যি কথা ভাই, মানে ডিজিটাল ডিসপ্লে 20%। কেউ দেয় না, দিবে না, দিবে না। আমরা দিচ্ছি কিছু বিজয়ের মাস উপলক্ষে। তো এটার কোম্পানি রেট হলো 53,300 টাকা। আফটার 20% ডিসকাউন্ট আসবে আপনার 42,700 টাকা। 42,700 টাকা। এটা হলো আপনার, এটা 348 লিটার। এটাও মার্সেলের ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল। দাস খুলে দেখা দিই, উপরে ডিপ, হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল। মানে এটাকে যে দেখাইছি, এটা ওটা ডিপ একই সাইজ, খালি নরমাল ছোট বড়। নরমালটা ছোট বড়, নরমালটা আপনার প্রায় 6 ইঞ্চি ছোট বড় হবে নরমালটা। আচ্ছা, আর সব একই সাইজ। এর দাম হলো আপনার 51,690 টাকা। এটাও আপনার ডিজিটাল ডিসপ্লে, এটাও 20% ডিসকাউন্ট থাকবে। 51,690 টাকা রেট। আর 20% ডিসকাউন্ট থাকবে আপনার 41,400 টাকা। 41,400 টাকা। ঠিক আছে, মার্সেলে ডিজিটাল ডিসপ্লেতে সর্বোচ্চ ডিসকাউন্ট, ইতিহাস রেকর্ড। আপনি যত ভিডিও আছে ইউটিউবে কাটবেন, ফেসবুকে ভিডিও আছে কাটবেন, কেউ ডিজিটাল ডিসপ্লে ডিসকাউন্ট দেয় না। তারপর দেখো 50 লিটার সাইজ ফ্রিজ, 50 এটা ডিজিটাল ডিসপ্লে 50 লেখা আছে, 50 ক্যাপাসিটি। হ্যাঁ, 312 লিটার। হ্যাঁ, দেখা দিই, এটা উপরে পকেট, নিচে পকেট। প্রত্যেকটা ফ্রিজে এখন পকেট হয়, বিশাল পকেট হয়। মার্সেল আর ওয়ালটন সেম প্রোডাক্ট। দেখেন, এটা আপনি সেম প্রোডাক্ট, এটা এক্সপোর্ট কোয়ালিটি হয়, কিন্তু এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, এটা বিদেশে রপ্তানি হয়, মানে এক্সপোর্ট কোয়ালিটি। ওকে,
আচ্ছা প্রাইসটা বলেন। এটা আপনার উপরে ডিপ নিচে নরমাল, আর ডোরে দেখেন ধরুন সুন্দর পকেট, ডোরগুলো পকেটগুলো এখানে ডিপে 3টা পকেট, হ্যাঁ ডিপে হচ্ছে নরমাল নরমাল 3টা 3টা পকেট। জি, আর এই যে ভেজিটেবল বক্সটা কিন্তু ট্রান্সপারেন্ট, দেখা যাবে কি কি রাখেন। কি আছে এখানে কিন্তু আপনার ওই আগের বক্সগুলিতে হিউমিডিটি কন্ট্রোল আছে, কন্ট্রোল আছে এখানে, যা আপনার আবহাওয়া গ্যাস বের হয় অ্যাডজাস্ট করতে পারবেন। আর এই যে আইস বক্স, তারপরে এই যে প্রত্যেক টেবিলে আমাদের আইস বক্স, আপনার ডিমের ট্রে এগুলো থাকবে, হ্যাঁ এগুলো প্রত্যেক পিসে থাকবে। আর প্রত্যেক পিসে ওয়ারেন্টি কার্ড তো আছেই। আর ওয়ারেন্টি কার্ডের সুবিধা হলো আপনার বাংলাদেশ যে কোনো প্রান্তে মডেল ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার আমাদের এখানে লেখা আছে, যে একটু দেখা যান প্রত্যেক পিস ওয়ারেন্টি কার্ডে এবং ফ্রিজ স্টিকারে নাম্বার দেওয়া আছে, এই যে হট সেল নাম্বার, আচ্ছা ফ্রি টোল নাম্বার। আচ্ছা, এই নাম্বার ফোন দিলে আপনার হোম সার্ভিস পাবেন বাংলাদেশ যে কোনো জায়গায়। আচ্ছা, তো এটা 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 এমআরপি রেট হলো আপনার 47,990 টাকা রেট, 47,990 টাকা রেট এমআরপি রেট। এটা হলো 50 এমপি 312 লিটার। তো এটা আপনার 20% ডিসকাউন্ট, 20% থাকবে, আপনার দাম হলো 38,400 টাকা। 38,400 টাকা, 400 টাকা। হ্যাঁ, তারপর দেখো আপনার 307 লিটার, এটা ডিজিটাল ডিসপ্লে, ইনভার্টার টেকনোলজি সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, এটা আপনার ডিপটা ওই বড় ফ্রিজের মধ্যে ডিপটা বড়। এই ডিডি প্রোডাক্টগুলো ভিউয়ার্স, আপনি যদি মানে ডিপ চিন্তা করেন টেনশনে কিছু নাই, মানে এত বড় বড় ডিপ করা হয়েছে। আসলে এগুলো কনসেপ্টগুলোই করছে হচ্ছে বাংলাদেশের জন্য, যাতে করে সবাই কিন্তু ডিপটা বেশি প্রয়োজন। হ্যাঁ, কোরবানিকে টার্গেট করে ঈদের সময় একটু বেশি করে বাজার করেন, তারা কিন্তু দেখতে পারেন খুবই একটা ছোট সাইজের মনে হয়, কিন্তু সাইজটা কিন্তু অনেক বড়। 300 কত ভাই এটা? 307 লিটার। 307 লিটার, জি। গ্রোথ বললাম 307, নেট বললাম 301। এটা এমআরপি মূল্য 48,490 টাকা রেট, ইনভার্টার টেকনোলজি, ডিজিটাল ডিসপ্লে এন্ড 40/60 মানে 50/50 বলা হয়, এটা 50/50। এটা হলো আপনার 48,500 টাকা রেট। এটা আপনার 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট পড়বে 38,800 টাকা। 38,800 টাকা। দেখাবো এটা হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়া 380 লিটার। চমৎকার গ্রাফিক্সটা কিন্তু চমৎকার, মাশাআল্লাহ। এই ডিজিটাল ডিসপ্লে ছাড়া ইনভার্টার ফ্রিজ না? হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি। আমাদের কাছে ইনভার্টার নন ইনভার্টার যে যে ওটাই পাবে। এটা হলো 348 লিটার ডিজিটাল ডিসপ্লে ছাড়া। হ্যাঁ, 348 লিটার, 380 লিটার। তো মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট করছে মার্সেল, আপনি দেখলেই বাড়ি সরাসরি মানে ভালো লাগবে। এর দাম হলো 151,690 টাকা রেট। এখান থেকে 20% ডিসকাউন্ট, 51,690 টাকা রেট। 20% ডিসকাউন্ট আসবে আপনার 41,400 টাকা। 41,400 টাকা। তারপর দেখাবো এটা আপনার, এটাও ইনভার্টার, এটা হলো জিডিএল, এটা হলো জিডি এক্সএস মডেল। এক্সএস বিট আছে সাইডে না? হ্যাঁ, যেটা সাইডে বিট হবে এটা হলো জিডি এক্সএস, আর যেটা বিট নেই জিডিএল। আচ্ছা, এটা সম্পূর্ণ মানে ফ্রেমলেস। জি, ফ্রেমলেস হলো জিডিএল। এটা হচ্ছে হলো ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 380 লিটার। জি, 380 লিটার। ভিতরে দেখাই দিই, আপনি কি করতে থাকেন ভিউয়ার্স। এটা হচ্ছে দেখেন ডিপটা মাশাআল্লাহ অনেক স্পেস, নরমাল এবং ডিপটা আর পকেটগুলো দেখেন। এটা 380 লিটার ভিতরে এটা কম দাম, এটা কম দাম। হ্যাঁ, মানে ইনভার্টার টেকনোলজি প্লাস 380 লিটার দাম হলো 50,990 টাকা রেট। 50,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট আসবে আপনার 40,800 টাকা। 40,800 টাকা। জি। তারপর দেখো ওটা ছোট হলো, এটা হলো আপনার 348 লিটার। 348 লিটার ডিজিটাল ডিসপ্লে, জিডিএক্সএক্স মডেল, C4 এর জিডিএক্সএক্স মডেল, আপনার 348 লিটার। আচ্ছা, এটা উপরে ডিপ 350 লিটার প্রায়। হ্যাঁ, টেম্পারেচার গ্লাস দেওয়া আছে। মানে এটা দেখাছিলাম ডিজিটাল ডিসপ্লে, দেখাছিলাম ডিজিটাল ডিসপ্লে ছাড়া। নন ডিসপ্লে। আচ্ছা, নন ডিজিটাল ডিসপ্লে। এই যে এখানে আপনি চাবি পেয়ে যাবেন, ডাবল চাবি, ঠিক আছে। এই যে আপনার আইস ট্রে, ডিমের বক্স, মানে একটা মানে সৌন্দর্য একটা প্রোডাক্ট। আর এর যে গ্রাফিক্সটা আছে না, ডোরের গ্রাফিক্সটা, এটা কিন্তু অনেক আগের, কিন্তু ভালো, দেখতে ভালো লাগে। আমরা ভিডিও শেষে দেখলে কিন্তু ওই ডাবল দেখাবো, ডাবল সাইড বাই সাইড দেখাবো, নন ফোর্স ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন সেগুলি ডাবল দেখাবো। 348 লিটার। আচ্ছা, 348 লিটার। তো এটা আমার এমআরপি হলো, এটা হলো জিডিএক্সএক্স মডেল, C4S জিডিএক্সএক্স মডেল। এমআরপি হলো আপনার 49,200 টাকা রেট। 49,200 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট পড়বে আপনার 39,400 টাকা। 39,400 টাকা। 400 টাকা। তারপর দেখাবো 341 লিটার। 341 লিটারের মধ্যে বিসিএম ডোর, শেপ ডোর আর কি। হ্যাঁ, বিসিএম শেপ ডোর, এখানে শেপ করা আছে একটা। এটাও কিন্তু অনেক চমৎকার ফ্রিজ। আপনি মনে করবেন যে যারা স্ট্যান্ডার্ড, এটা হলো আপনার স্ট্যান্ডার্ড কালার বলতে পারেন, যে এক কালার, যেগুলি এক কালার ওগুলো আমরা স্ট্যান্ডার্ড কালার বলতে পারি, যেগুলি সব জায়গায় মানানসই। আচ্ছা, সব জায়গায় মানানসই। সিলভারের মধ্যে না? হ্যাঁ, সিলভারের ভিতরে ইন্টেলিজেন্ট ইনভার্টার আছে এটার মধ্যে। এটা ইনভার্টার সিস্টেম, 341 লিটার, 100% কপার, লোপুরে ডিপ। আচ্ছা, নিচে হলো আপনার নরমাল। ওকে, এটা হচ্ছে নরমাল। এই যে পকেটে একটু অন্যরকম। হ্যাঁ, এটা অন্যরকম ডিজাইন। হ্যাঁ, এই যে ভেজিটেবল বক্স আছে, আপনাদের একটু দেখালাম, আপনারা সরাসরি এসে দেখতে পারেন। প্রাইসটা বলুন। তো এর দাম হলো 43,990 টাকা রেট। 43,990 টাকা রেট। এটা আপনার 20% ডিসকাউন্ট থাকবে। 20% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 35,200 টাকা। 35,200 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো এটা একটা ছোট, এটা হলো 300 আপনার এক্সেস ছোট। হ্যাঁ, একটা ছোট 316 লিটার। 316 লিটার। হ্যাঁ, এটা আপনার উপরে এটা কিন্তু ভাই, এটা ডোরের এই যে এখানে দেখেন ওপেনিং ডোরটা কিন্তু একটু সুন্দর একটা। হ্যাঁ, ওই দুইটা সেম দেখেন, ঠিক আছে। স্পেস সেমই। হ্যাঁ, মানে স্পেস সেম না, স্পেস ছোট বড়, বাট ডিজাইন সেমই। ডিজাইন সেম। ভাই দামটা দেখেন তো একটু। এটা হলো আপনার কোম্পানি আমার হলো 42,000 টাকা। 42,000। আর এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে
33,600 টাকা। 33,600 টাকা। 600 টাকা। তারপর দেখাবো এটা একই, এটা হলো আপনার বিসিএম ডোর, এটা গ্লাস ডোর। হ্যাঁ সাইজ একই, সাইজ এক, ভিতরে সবই এক। আচ্ছা এই যে দেখেন ডিমের ট্রে, আইস বক্স, মোটামুটি একটা ভালো জায়গা আছে ডিপের, বারবার বলতেছি কারণ আসলে ডিপগুলো বড় করা হয়েছে। এখানে আপনি মেডিসিন বক্স দেওয়া আছে, পকেট দেওয়া আছে। আচ্ছা মোটামুটি মিডিয়াম সাইজের। হ্যাঁ এটা আবার এই যে আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। ওকে এটা হবে ইনভার্টার, মডেল হল B90 GD XX ইনভার্টার, 316 লিটার। এটা আমার এমআরপি রেট হলো আপনার B90 GD XX ইনভার্টার, এটা হলো আপনার 34,990 টাকা রেট। 34,990 টাকা, এটা আপনার 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট পড়বে 36,000 টাকা। 36,000 টাকা। এটা 316 লিটার, 12 লিটার, 312 লিটার। এটা ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লে ছাড়া, এটা 50-50 ক্যাপাসিটি। এটা 50-50 ক্যাপাসিটি। 50 ক্যাপাসিটি, এটা উপরে ডিপ আর নিচে নরমাল। আচ্ছা আপনি একটু দামটা দেখেন, আমি এটা একটু দেখাই দিচ্ছি। এর দাম হলো 45,490 টাকা রেট, 45,490 টাকা রেট। এটা 20% ডিসকাউন্ট থাকবে, 20% দাম পড়বে আপনার 36,400 টাকা। 36,400 টাকা। 400 টাকা। আচ্ছা ভাই এগুলার যে কালার अवेलेबल তো আপনার কাছে? কালার আমার কাছে अवेलेबल আছে। আপনি যদি কোনো কাস্টমার চায় যে বলতে হবে C1B GDL মডেল অথবা লিটার 312 লিটার, বললে কি কালার স্ক্রিনশট দিলেও চলবে। হ্যাঁ কালার দিলে বললে আমি কালার দেখাই দেবো যে কি কালার আছে, এবং হোয়াটসঅ্যাপ করলে আমি সবগুলো কালার দিয়ে দিব তারপর। ওকে তারপর দেখো এটা হলো B90, এটা দেখাছিলাম দুইটা মডেল, এটা 8টা মডেল GDEN মডেল, 316 লিটার। 316 লিটার। এই ডিজাইনটা একটু অন্যরকম, এটা আরেকটা ডিজাইন, এলিগেন্স ডিজাইন। এটা সব ডিজাইন। এটা আপনার 316 লিটার ইনভার্টার টেকনোলজি, এর উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা এর দাম হলো আপনার মিডিয়াম ফ্রিজ না ভাই? হ্যাঁ 45,990 টাকা রেট, আপনার 20% ডিসকাউন্টে পড়বে 36,800 টাকা। 36,800 টাকা। দেখেন বন্ধুরা এটা হচ্ছে ইনভার্টার একটা ফ্রিজ মার্সেলের। আচ্ছা তারপর দেখো এটা হলো 337 লিটার। 337 লিটার। এটা আপনার কালারটা একদম গর্জিয়াস, গ্রাফিক্সটা দেখেন ভিউয়ার্স, ডোরের গ্রাফিক্সটা এটা কিন্তু খুবই চমৎকার একটা গ্রাফিক্স করছে 3D এর মধ্যে। 3D এর মধ্যে। এটা ইনভার্টার না ভাই? হ্যাঁ ইনভার্টার টেকনোলজি। এটা আপনার উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা একটু খুলে দেখাই দিই। এগুলো হচ্ছে মিডিয়াম, যারা হচ্ছে ছোট ফ্যামিলি, 6-7 জন ফ্যামিলি তারা নিতে পারেন, অথবা অনেকেই আছে বিজনেস করেন, দোকানদার আছেন যে আপনার কনফেকশনারি, তারা এগুলো কম দামে নিতে পারবেন। প্রাইসটা বলে দিবেন। এটা হলো আপনার C1G GD XX মডেল, 337 লিটার। এটা এমআরপি রেট হলো আপনার 46,990 টাকা রেট। 46,990 টাকা রেট। এটাও 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট দাম পড়বে 37,600 টাকা। 37,600 টাকা। আচ্ছা তারপর দেখাবো 341 লিটার। এটাকে দেখাছিলাম দুইটা মডেল, ডিজিটাল ডিসপ্লে এন্ড বিসিএম ডো দেখাছিলাম। এটা বিসিএম ডো ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা নতুন ডিজাইনের GDL মডেল। এটাও কিন্তু নতুন ডিজাইন। এই যে আমি দেখাই, এই যে ডোরের যে হ্যান্ডেল ডিজাইনটা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম লাগতেছে। আর সবচেয়ে বড় কথা, এতটা ক্রিস্টাল ক্লিয়ার এই গ্লাসটা, দেখার মতো। 341 লিটার C2X GDL মডেল, ইনভার্টার টেকনোলজি, 341 লিটার। এটা আপনার উপরে ডিপ আর নিচে নরমাল। এটা এমআরপি হলো আপনার 47,700 টাকা রেট। 47,700। আর 20% ডিসকাউন্টে পড়বে 38,200 টাকা। ওকে এই যে দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ 38,200 টাকা। হ্যাঁ ডিসকাউন্ট 38,200 টাকা। আচ্ছা আমি আবারও আপনাকে দেখাই দিচ্ছি, এর আপনারা স্ক্রিনশট দিবেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ, 38,200 টাকা, C2X GDEL। হ্যাঁ তারপর দেখাবো এটা আপনার C6E 380 লিটার। এখন যেটা দেখাছিলাম আপনার GDX মডেল দেখাছিলাম, ডিজিটাল ডিসপ্লে দেখাছিলাম, এটা হলো GDES মডেল। এই শেপটা হলো GDES মডেল। ES মডেল হলো আপনার সাইড দিয়ে ধরতে পারবেন, এখানে ধরা যাবে। হ্যাঁ এইখান দিয়ে ফ্রেমলেস ধরতে পারবেন, একদম সম্পূর্ণ ফ্রেমলেস। হ্যাঁ ফ্রেমলেস। দর্শক আপনি দেখেন কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে আপনার আপনার গ্লাসটা। হ্যাঁ আর এই যে ডিজাইনটা আমি একটু দেখাই দিতেছি, কারণ হচ্ছে অনেকেই খুঁজে পান না। 10% অনেকে এলাকা থেকে প্রোডাক্ট নিয়ে নেয়। ঠিক আছে, আমরা তো সর্বোচ্চ 20% ডিসকাউন্ট বলে দিচ্ছি, এন্ড অফার তো আছে। এটা হলো আপনার C6 GDS 380 লিটার ইনভার্টার টেকনোলজি সিস্টেম। এর দাম হলো 52,190 টাকা রেট। এটা আপনার 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট পড়বে 41,800 টাকা। 41,800 টাকা। যারা আপনার ডয়ার সিস্টেম ফ্রিজ, অনেকে যা ডয়ার সিস্টেম, ঢাকার বাইরে বেশিরভাগ চায় ডয়ার। হ্যাঁ মানে ডয়ার মানে ডয়ার ডিপটা ডয়ার হবে। এটা হলো আপনার ডিপ ডয়ার সবচেয়ে বড় ফ্রিজ। এটা হলো 358 লিটার। হ্যাঁ ডিপটা অনেক বড় দেখেন। এটা হলো ছোট একটা আইস ট্রে আছে, আইস ট্রে। হ্যাঁ আর 4টা বড় বড় ডয়ার আছে, পুরোটা ডিপ দেখেন, অনেক হেভি ফুল ডয়ারটা বাই করেন। আচ্ছা যেগুলো ডয়ার নেবে ডয়ার বের করে ইউজ করতে। ডয়ারও তো অনেক বড়। হ্যাঁ দেখছেন, মানে পেঁয়াজ মরিচ আদা এগুলো আলাদা রাখতে পারো, ডয়ার স্যার আপনি এটা ইউজ করতে পারবেন। ডিপ রাখা যাবে না? হ্যাঁ রাখা যাবে। আপনি চাইলে এই ডয়ার ব্যবহার করবো না, এই ডয়ারে আপনি অনেক রাখতে পারবেন। আর ডিপটা অনেক বড় হয়ে যাবে। ডয়ার ফ্রিজ না ডিপটা অনেক বড় পাওয়া যাবে। মূলত ডয়ার ফ্রিজের সুবিধা হচ্ছে আপনার বিদ্যুৎ চলে গেলে ঠান্ডাটা অনেক সময় থাকে এবং ডিপটা বড় হয়। আচ্ছা ডিপটা বড় হবে এবং ডয়ারের সুবিধা হলো আপনার একটার পানি বা রক্ত আরেকটা চলে যাবে না। আচ্ছা লাগবে না। হ্যাঁ এরকম। আর উপর হলো নরমাল।
এই যে নরমাল, উপরে হচ্ছে লাইট সিস্টেম, খুবই চমৎকার। দুইটা আপনার র্যাক আছে আর একটা ভেজিটেবল বক্স। জি, এটা হলো মার্সেলের আপনার 358 লিটারের একটা ফ্রিজ। এটা এমআরপি হলো 49,990 টাকা রেট, আর ডিসকাউন্ট মূল্য 40,000 টাকা, বরাবর 40,000। জি, আচ্ছা ঠিক আছে। ওইটাতে ডয়ার থাকে, এটা একটা ছোট ডয়ার সিস্টেম, 309 লিটার, উপরে ডিপ, উপরে নরমাল, উপরে নরমাল, নিচে ড্রয়ার। এখানে 3টা ডয়ার হবে, বড় বড় ডয়ার, একটা ছোট আইস্টেরে আছে। আচ্ছা, এই ডয়ারগুলো অনেক বড়, অনেক হেভি জায়গা। নিচে আরেকটা, এটা হলো, হ্যাঁ ওটা আরো বড়, হ্যাঁ অনেক বড় ডয়ার। এটা সবচেয়ে বড় ড্রয়ার। এটা নিচে ডিপ, উপরে নরমাল। এটা দাম হলো আপনার, এটা হলো আপনার CON GDL, এলো 309 লিটার, 309 লিটার মার্সেলের ফ্রিজ। এটা দাম কোম্পানি রেট হলো 46,490 টাকা রেট, আর আপনার ডিসকাউন্ট দেওয়া আসবে 20% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 37,200 টাকা। 37,200 টাকা। আচ্ছা, তারপর দেখাবো আপনার এই ফ্রিজটা ভাই একদম দেখার মতো একটা। এটা হলো সিলভার কালার, কালারটা দেখেন ভিউয়ার্স, সিলভার কালার। এই যে এখানে যে কম্বিনেশনটা, হ্যাঁ আমি আসলে GDN মডেল সিলভার কালার। আর আমি বলে দিই, প্রত্যেকটা ফ্রিজে কালার পাবে, কাস্টমার অ্যাভেলেবল কালার পাবে। যদি কেউ বলে যে এই কালার অন্য ছোট সাইজ বড় সামনে দেওয়ার চেষ্টা করবো। এটা হলো আপনার B8B মডেল 282 লিটার, 282, এটা হলো আপনার এলিগেন্স ডিজাইন, হ্যাঁ আপনার সিলভার কালার। এটারও কালার ব্র্যান্ডিং করা আছে মার্সেল, মার্সেল দেখার মতো। নিচে হলো আপনার নরমাল, আর উপর হলো ডিপ। দেখেন নরমালের মধ্যে দুইটা পকেট দিয়েছে, তিনটা পকেট, সাইডে পকেট আছে, দরজা পকেট আছে। ওয়াও, এই ছোট ফ্রিজটারও ডিপটা কত বড়। ওকে ভাইয়া, এটার প্রাইসটা বলে দেন। এটার দাম হলো 41,990 টাকা রেট, 41,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট পড়তেছে আপনার 33,600 টাকা। 33,600 টাকা, একদম নতুন কনসেপ্ট ডিজাইন। ঠিক আছে ভিউয়ার্স, এটা 2023 এর মডেল। তারপর দেখাবো এটা 282 লিটার। এটা হলো GDEN মডেল, ফ্রেমলেস। এটা হলো ফ্রেম সহ GDXX মডেল। এটা 282 লিটার, উপরে ডিপ আর নিচে নরমাল। হ্যাঁ, ওটা থেকে এটা আপনার দাম ডিফারেন্স হলো আপনার সীমিত মাত্র 500 টাকা ডিফারেন্স। 500? হ্যাঁ, তাহলে তো ভাই এটা নেওয়াটা বেটার। হ্যাঁ, যেটা না আমার দর্শকরে বলবো, কারণ আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা ফ্রিজ কিনবেন, মার্সেল কিনেন, ওয়ালটন কিনেন, তবে মার্সেলের ফ্রিজগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। এটা 500 টাকা বেশি দেন, নিয়ে নেন। 500 টাকা কোনো টাকাই না। এটা হলো আপনার 282 এর দাম হলো 41,490 টাকা রেট, 41,490 টাকা রেট। এর আপনি ডিসকাউন্ট দিয়ে পড়বে 33,200 টাকা। 33,200, এটা ছিল 33,600, এটা 33,200, তো 300 টাকা, 400 টাকা। তাহলে 50-50 এটা মডেল। 50-50 সবচেয়ে বড় 50-50, 50-50, হ্যাঁ বড়র ভিতরে একদম, এটা 50-50 মধ্যে সবচেয়ে বড়। হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় ভিতরে হলো 347 লিটার। 347 লিটার ভাই, এটার ডোরের ডিজাইনটা কত বড়, ডিজাইন বড়, ফ্রিজটা অনেক বড় ক্যাপাসিটি। যেটা নেট বললাম হলো 345 লিটার, 345, নেট বললাম 345 লিটার। আচ্ছা, মানে গ্রসটা নেট। হ্যাঁ নেট, দেখেন ডিপটা কত বড়। সেখানে লাইট নেই এটা? হ্যাঁ, উপরে লাইট, নিচে লাইট আছে। ডিপ লাইট হবে, নরমাল লাইট হবে। বড়র ভিতরে এটাই ডিপ লাইট, নরমাল লাইট। একবার দেখেন ফ্রিজটা, দেখেন কত বড়, সেই বড় ফ্রিজ। ভেজিটেবল বক্সটা কিন্তু ইউনিক, অনেক বড়, অনেক হেভি। ঠিক আছে, অনেক বড় এবং হেভি। ঠিক আছে। আর এর র্যাকগুলো দেখছেন, এর র্যাকগুলো অনেক শক্তিশালী যায়, মানে অনেক বড় ডিপ। এটা সবচেয়ে বড় ডিপ, ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল লাইট সহ। আচ্ছা, 347 লিটার। এর এমআরপি রেট হলো আপনার 48,690 টাকা রেট, 48,690 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট আসবে আপনার 38,950 টাকা রেট। 38,950 টাকা। আচ্ছা, তারপরে দেখো 250 লিটার, 250 লিটার 200 মিডিয়াম ফ্রিজ। হ্যাঁ সরি, এটা 250 লিটার। এটা দেখে আগে, এটা 250 লিটার। হ্যাঁ, একদম সিলভার কালার, সেই শেপে দেখেন একটু কাস্টমার, ডোরের শেপটা, হ্যাঁ একদম মানে অ্যারোডাইনামিক শেপ একটা। ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, আমার এখানে বেশিরভাগ কালারগুলো আপনার অথেন্টিক কালার, যেগুলো আপনি সহজে পাবেন না। হ্যাঁ, এটার আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে, উপরে ডিপ আর নিচে হলো নরমাল। দর্শক, এটা হচ্ছে মিডিয়াম একটা ফ্রিজ। হ্যাঁ, মোটামুটি স্পেস ভালো আছে, তবে মিডিয়াম ফ্রিজ দেখতে পারেন। 250 লিটার, 250 লিটারের ফ্রিজ। আপনার হলো B5X GDER মডেল, 250 লিটার। এটা আপনার এমআরপি রেট হলো 40,990 টাকা রেট, 40,990 টাকা রেট। আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে 20% ডিসকাউন্ট পড়তেছে আপনার 32,800 টাকা, 32,800 টাকা। তারপর দেখাবো 244 লিটার, 244 লিটার, 44 লিটার। বাট এটার বড় লাগতেছে, লম্বা। হ্যাঁ, এটা লম্বা, হ্যাঁ লম্বা বড়। এটা 250 লিটার, এটা খাটো, এটা লম্বা বড়। আচ্ছা, দেখবেন অনেক ফ্রিজ আছে, দেখবেন আমাদের দেখাবো আমরা 176 লিটার অনেক বড়, 273 লিটার খাটো পাশে বড় হয়। হ্যাঁ, এটা 244 লিটার লম্বা। অনেক ফ্রিজ চায় লম্বা, এটা লম্বা ফ্রিজ, উপরে ডিপ আর নিচে হলো নরমাল। এই যে নরমাল, আর এই হচ্ছে হলো 244 লিটার। এটা হলো আপনার GDER মডেল। এটা এমআরপি হলো আপনার 39,100 টাকা, 39,100 টাকা। ওইখান থেকে 20% ডিসকাউন্ট 39,100, 20% ডিসকাউন্ট আপনার পড়তেছে
31,300। 31,300। তারপরে দেখাবো আপনার ওটা ছোট হলো B2C GD-XX আপনার 50/50, এটা হলো আপনার 213 লিটার। 213, হ্যাঁ, এটা আপনার মুড়ির মতো চলে ফ্রিজটা। এটা বাজেটের কারণে আর কি, ছোট ফ্রিজ 50/50। 50/50, লাইট আছে, উপরে লাইট আছে, আর্টিক কুলিং সিস্টেম দেওয়া আছে, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, এর দাম হলো আপনার 37,490 টাকা রেট। 37,490 টাকা রেট। আফটার 20% ডিসকাউন্টে পড়বে আপনার 30,000 টাকা। 30,000 টাকা। হ্যাঁ, 30,000 টাকা। তারপরে দেখো 220 লিটার। 220 লিটার, এটা হলো আপনার নর্মালটা বড়, ডিপটা ছোট হয়। আচ্ছা, 220 লিটার, এর উপরে ডিপ। আচ্ছা, নরমালটা বড় আর কি, নরমালটা বড়, ছোট, তবে মোটামুটি জায়গা আছে আর কি, জায়গা আছে। আপনি অবশ্যই কাজে লাগাতে পারবেন অবশ্যই। 220 লিটার। 220 লিটার, এটা এমআরপি হলো আপনার 35,990 টাকা রেট। আফটার 20% ডিসকাউন্টে পড়বে আপনার 28,800 টাকা। 28,800 টাকা। তারপরে দেখো আপনার এটা হলো আপনার 213 লিটারের 50/50 213 লিটার। এটাও আপনার এটার কারণে হলো একটা সাইজ, আর এখানে এই ডিজাইনটা নাই। এটা হলো জিডি, দুইটা ভিন্ন মডেল, মানে দুইটা একই মডেল। আচ্ছা, মানে 2A3, দুইটা 2A3, দুইটা 213 লিটার। আচ্ছা, বা দরজা চেঞ্জ, শুধু দরজা চেঞ্জ। এটা জিডি মডেল, হ্যাঁ, ES মডেল, এটা জিডি মডেল। হ্যাঁ, ওকে। তো এটার দাম হলো বেশি না, অল্প ডিফারেন্স। তো এটা হলো আপনার 50/50, হ্যাঁ, 213 লিটার 50/50, মানে ডিপোজা নরমালটা সেম স্পেস। 50/50 2A3 213 লিটার একটা মডেল, GDES মডেল। GDES মডেল, এটা আপনার এমআরপি হলো GDES 35,790 টাকা রেট। 35,790 টাকা রেট। আর এখান থেকে আপনার 20% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 28,600 টাকা। 28,600 টাকা। 600 টাকা। আর এটা হলো 35,700, এটা হলো 35,300 টাকা। GDEL হওয়ার কারণে, জি, এটা GDEL কারণে 400 টাকা বেশি, 400 টাকা কম। এটা হবে 50/50, 100 টাকা কম মনে হয় মেবি। হ্যাঁ, এটা 50 উপরে ডিপ আর নিচে হলো নরমাল। আচ্ছা, এটা আপনার ডিপে পকেট আছে, ছোট ফ্রিজ তাও ডিপে পকেট দিচ্ছে, দুইটা পকেট দিছে। হ্যাঁ, ছোট ফ্রিজ কিন্তু তাও ডিপে পকেট আছে। ওকে, GDEL মডেল, এটা 35,290 টাকা রেট। এটা আপনার 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট পড়বে 28,200 টাকা। 28,200 টাকা। হ্যাঁ, তারপরে GDXX মডেল, GDES, GDEL, GDXX, GDXX, সেমই মডেল, সেম ভিতর জায়গা। আচ্ছা, খালি দরজার জন্য এক এক মডেল। ওকে, হ্যাঁ, আপনি কোন জায়গায় তিনটা মডেল পাইবেন না। অনেকে কিন্তু ভিডিওতে গোলায় ফেলায় যে ভাই আমি এটা দেখছি, পরে দামে উল্টা পাল্টা করে। দাম উল্টা বলে স্পেসিফিক এই মডেলগুলো কিন্তু বলে দিয়েছে, এই জন্য পাশাপাশি রাখা হয়েছে। 300 প্রত্যেকটা ফ্রি 213 লিটার। 213। আচ্ছা, GDA, GDL, GDXX, এটা GDXX এর ভিতরে নতুন কালার আসছে আমাদের এখানে, একদম নতুন কালার। হ্যাঁ, এর উপরে ডিপ পকেট সেম আর কি, এটা পকেট নাই। হ্যাঁ, GDL XX মডেল, উপরে ডিপ নিচে নরমাল। এটার সবচেয়ে দাম কম, এটার দাম হলো 33,990 টাকা রেট। 33,990 কোম্পানি রেট, 33,990 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট থাকবে, 990, 20% ডিসকাউন্ট পড়তেছে আপনার 27,200 টাকা। 27,200 টাকা। এটা 28,200, 27,200, 1,000 টাকা কমে গেছে। 1,000 টাকা কমে গেছে, হ্যাঁ, অনেক। তারপর দেখো আপনার এর হলো A60 176 লিটার। 176, এটাও মুড়ির মতো চলে, যারা ছোট ফ্যামিলি তারা একদম অনায়াসে এটা নিতে পারে। আচ্ছা, এইটা দেখলাম 213, কিন্তু এটা 176, মানে এটা সাইজ বড়, সাইজে কিন্তু বিভাগ বড়, সাইজে বড়, মানে এটা পাশে কম, পাশে বেশি, এটা পাশে বেশি, এটা পাশে কম আর কি। হ্যাঁ, লম্বা, এটা লম্বা হবে। এটা হলো আপনার দুইটাই একই, দেখেন দুইটা ফুল সেম। এটা গোল্ডেন ফুল, এটা হলো আপনার মেরুন ফুল। আচ্ছা, পার্পল কালার ফুল, হ্যাঁ, গোল্ডেন ফুল। ওটা উপরে ডিপ এজ এ সেম, হ্যাঁ, নিচে হলো নরমাল, এজ এ সেম, উপরে ডিপ নিচে নরমাল। এগুলো হচ্ছে মিডিয়াম, একদম মানে মিডিয়াম ছোট ফ্রিজ, মিডিয়াম ছোট ফ্রিজ। যারা ছোট ফ্যামিলি আর কি, 2-3 জনের ফ্যামিলি, তারা বেশি ইউজ করে, বা ম্যাচে থাকে যারা, তারা ইউজ করতে পারে। এই দুইটাই একই, সবই এক, কালার প্রিন্টটা চেঞ্জ। দাম হলো 32,490 টাকা রেট। 176 লিটার A60 GDL মডেল। তো 32,490 টাকা রেট, 20% ডিসকাউন্টের দাম পড়বে 26,000 টাকা। 26,000 টাকা। তারপরে এটা ছোট আটা দেখাবে যে এখানে, এটা হলো আপনার, মানে আপনার কাছে দেখলাম আপন ইলেকট্রনিক্স আপন ভাই সব ফ্রিজ আছে, ছোট থেকে বড়, একবারে বাচ্চা ফ্রিজটাও আছে, সব আছে। আমি দেখাবো, বাচ্চা ফ্রিজ দেখাবো। আচ্ছা, ঠিক আছে। বাচ্চা ফ্রিজ দুইটা ফ্রিজ আছে, এক দরজা, দুইটা দেখাবো। একটা 93 আর জানি কত লিটার জানি, এটা 93, এটা হলো 150 লিটার। 150 লিটার, শুধু 93, শুধু 50। ওকে। এটা হলো আপনার A40, A40, এটা হলো GDES মডেল আর GDEL মডেল। আচ্ছা, এটা GDES, হ্যাঁ, এটা GDEL, EL। এটা হলো আপনার, এটা 157 লিটার, 157 লিটার A40 GDES। এর উপরে ডিপ আর নিচে হলো নরমাল। এর দাম হলো আপনার 29,690 টাকা রেট। কোম্পানি রেট, এমআরপি রেট 29,690 টাকা, ওখানে 20% ডিসকাউন্ট, 690 টাকা রেট। 20% ডিসকাউন্ট আসবে আপনার 23,800 টাকা। 23,800 টাকা।
তারপর দেখো আপনার জিডিএল A4D 157 লিটার জিডিএল মডেল, এর উপরে ডিপ নিচে নরমাল। যারা একদম ছোট ফ্যামিলি বা সিঙ্গেল ফ্যামিলি ব্যাচেলর তাদের জন্য এই দুইটা আছে মডেল, এটাই বেশ। 157 লিটার, এর দাম হলো আপনার 28,990 টাকা রেট, 28,990 টাকা রেট, এমআরপি রেট 20% ডিসকাউন্টের দাম পড়বে আপনার 23,200 টাকা। ভাই এই ছোট ফ্রিজের সাথেও কি যে অফারটা আছে? অবশ্যই প্রত্যেকটা ফ্রিজ অফার ভাই, ছোট 50 লিটার ফ্রিজ অফার, ওটা তো অফার আছে। আচ্ছা 300 থেকে 1 লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার যেটা দাম হলো আপনার 97,000 টাকা, ওটা তো অফার আছে, একই সবগুলো অফার আছে। তো এটা হলো 176 একবারে ছোট ভাই, 132 লিটার, দুটো 132 লিটার, দুই কালার। আচ্ছা হ্যাঁ 132 লিটার, এটা 1B6 GDL মডেল, 1B6 GDL মডেল 132 লিটার, উপরে ডিপ, একবার ছোট নিচে নরমাল। যারা একজন বা মেসে থাকে তাদের জন্য, দুইজন এরকম, একজন দুইজন যারা মেসে থাকে তাদের জন্য এটা ফ্রিজ। 176 লিটার, এটা হলো আপনার দুইটাই হলো আপনার সেম রেট, সেম সাইজ, সবই সেম। দাম হলো আপনার 26,990 টাকা রেট, 26,990 টাকা রেট। আবার 20% দাম পড়বে 21,600 টাকা, 21,600 টাকা। জি একবারে ছোট ফ্রিজ। কত লিটার ভাই এটা? 132 লিটার, 132 লিটার, 93 লিটার, 93 লিটার। বাবা, এটা ভিতরে ডিপও আছে। হ্যাঁ এই যে ডিপ, হ্যাঁ এই ডিপটা, এই যে ডিপ, আমি ডিপটা খুলে দেখাই। এই একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে? ইনটেক প্রোডাক্ট আমার কাছে সবই ইনটেক প্রোডাক্ট পাবেন আপনি। ইনটেক প্রোডাক্ট এই যে, এটা হলো আপনার পুরো ডিপ, দেখছেন? ডিপের ভিতরে আবার আইসটেরে আছে, এই যে ডিপ। হ্যাঁ তারপরে আবার ভেজিটেবল বক্স আছে, ভেজিটেবল বক্স আছে, এটা নরমাল সবই পাচ্ছেন আপনি। আমার সাইডে পকেট আছে, মানে একদম প্যাকেজ সাইডে পকেট আছে, একদম প্যাকেজ। দাম হলো আপনার কম মানে লিটার হলো 93 লিটার। জি 93 লিটার, এটা তো আপনার ভোল্টেজ জিনিস লাগবে না, 100% সব যা যা আছে। হ্যাঁ এন্টি ফাঙ্গাল 12 বছর সব, মানে যা যা বড় ফ্রিজ সব এটাতে আছে। হ্যাঁ 93 লিটার, এটা তো আপনার 20% ডিসকাউন্ট থাকবে এবং ওই অফারটা থাকবে। প্রাইসটা কিরকম আসে দেখেন তো ভাই? 17,990 টাকা রেট, 17,990 টাকা রেট, 20% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 14,400 টাকা, 14,400 টাকা। যারা একদম সিঙ্গেল এক ব্যক্তি বেঁচে থাকে তার জন্য এটা সবচেয়ে বেস্ট ফ্রিজ। হ্যাঁ তারপরও মানে দুজন ইউজ করতে পারবে, সব আছে, স্পেস কিন্তু ডিপ নরমাল সবই আছে, 93 লিটার। আচ্ছা তারপর দেখ একদম ছোট ফ্রিজ, একদম ছোট ফ্রিজ 50 লিটার, 50 লিটার। হ্যাঁ এটা একজনের জন্য পারফেক্ট, একজনের জন্য। এটা ডিপ আছে, এই যে ডিপ, এই শেপটাই ডিপ, এইটুকু ডিপ, আর বাকিটা হলো নরমাল। ওকে, এখানে মনে একটা পকেট আছে নাকি? না এটা কোনো পকেট নাই, এইভাবে থাকবে, এইভাবেই থাকবে। তাহলে 50 লিটার, এটা দাম হলো 14,990 টাকা রেট। এটা দাম হলো আপনার ডিসকাউন্ট পরে 12,000 টাকা, 12,000 টাকা, 20% দিয়ে 12,000 টাকা, 12,000 টাকা। আবার অফার তো থাকতেছে, অফার মানে সর্বনিম্ন 300 টাকা, সর্বোচ্চ 1 লাখ টাকা। ডান পাশ হলো আপনার নরমাল, আর বাম পাশ হলো ডিপ। আচ্ছা এটা হচ্ছে ভিউয়ার্স নরমাল ডাবল ডোরের ফ্রিজ। আর বর্তমানে ওয়ালটন এবং মার্সেল আপনার কি বলবো, মানে সিঙ্গেল ডোরের দামে ডাবল ডোর নিয়ে আসছে। হ্যাঁ ঠিক আছে, আর পকেটগুলো দেখেন, পকেটগুলো তো হেভি, অনেক হেভি পকেট। এগুলো চাইলে তো আমরা খুলে ওয়াশও করতে পারবো, ফুল ওয়াশ করতে পারবে, যেহেতু ইনটেক আছে এই জন্য দেখাইলাম না। এগুলো আপনার ডান পাশটা হলো আপনার নরমাল, বাম পাশটা হলো পুরো ডিপ, এই আপনার দুইটা নিচে আপনার এটা দুইটা ডয়ার আছে, ডিপের ডয়ার আছে, নরমাল ডয়ার আছে। এটা হচ্ছে ডিপের ডয়ার। হ্যাঁ এখানে কিন্তু মানে সাইন দেওয়া আছে, যে মাছ মাংস মানে বিভিন্ন ধরনের রাখতে পারবেন। আর এখানে হলো সবজি সাইন দেওয়া আছে, সাইন দেওয়া আছে। হ্যাঁ এখানে আপনি ক্যাটালগ পাবেন, প্রত্যেকটা ফ্রিজে আমাদের ডাবল ডোর ক্যাটালগ দেওয়া আছে, কিভাবে আপনি ইউজ করবেন, রেফ্রিজারেটর কন্ট্রোল বোর্ড, হ্যাঁ কিভাবে ইউজ করবেন কন্ট্রোল বোর্ডে দেওয়া আছে, বাংলাতে দেওয়া আছে, ইংরেজিতে দেওয়া আছে, বাংলাতে দেওয়া আছে। জি ওকে ভাই, এটার ভাই তো প্রচুর কারেন্ট আসবে, কারণ ডাবল ডোর ফ্রিজ। না দাদা, এটা ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি। কিরকম? সর্বোচ্চ 1,200 টাকা। বাকিটা কি আপনি দিবেন নি? হ্যাঁ আমি দেবো, যদি কেউ 1,000 টাকা বেশি আমি দিয়ে দেবো। মানে এটা আবাসিক লাইনে আর কি? হ্যাঁ আবাসিক লাইন। আচ্ছা, এই যে ইনভার্টার টেকনোলজি কারণ সর্বোচ্চ 1,200 টাকা। তো ভিউয়ার্স এত বড় ফ্রিজ এন্ড ডিজিটাল ডিসপ্লে পুরোটা এই সম্পূর্ণ এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে, ফুল বেলাকাটা ফ্রিজ, নন ফোস্ট। আর নন ফোস্ট কিন্তু এটা ফোস্টার থেকে অবশ্যই ভালো ফ্রিজ, ফোস্টার থেকে অবশ্যই ভালো ফ্রিজ নন ফ্রোস্ট। হ্যাঁ মানে তুষার বরফও জমবে না, খাবারও ভালো থাকে, সতেজ থাকে। আচ্ছা হ্যাঁ এটা দাম হলো, এটা হলো আপনার 563 লিটার, 563 লিটার নন ফোস্ট মার্সেলের ফ্রিজ। ঘরে বললাম 563 লিটার, আর নেট বললাম 501 লিটার, 100% কপার একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি, ডিজিটাল ডিসপ্লে। এটার এমআরপি রেট হলো আপনার 96,990 টাকা রেট। এখান থেকে 20% ডিসকাউন্ট থাকবে। এটা তো 20% আমরা এখানে দিচ্ছেন বিলের 18% দিচ্ছেন, এখন 20% ডিসকাউন্ট থাকবে। তো 96,990 টাকা রেট। আপনার এখান থেকে 20% ডিসকাউন্ট থাকবে, আপনার 20% ডিসকাউন্টের পর রেট 77,500 টাকা, 77,500 টাকা, 77,500 টাকা
আপনার 20% ডিসকাউন্টে আসে। তারপর দেখাবো এটা এক সাইড ছোট হলো, এটা সিঙ্গেল, মানে ওটা হচ্ছে সাইড বাই সাইড, এটা সিঙ্গেল ভার্টিক্যাল। আচ্ছা, এটা হলো আপনার, এটা নন ফোর্সড, হ্যাঁ নন ফোর্সড ইনভার্টার টেকনোলজি। এটা আপনার ব্ল্যাকের ভিতরে ডিজাইনটা হলো নিউ ডিজাইন, দেখেন ডিজাইনটা খুব চমৎকার একটা ব্ল্যাকের ডিজাইন। ভিতরে এর উপরে ডিপ, এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ, হ্যাঁ, আর নন ফ্রোস্ট ফ্রিজ, নন ফোর্স ইনভার্টার, এটা উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, এটা হচ্ছে আইস বক্স। আইস বক্স, এখানে যদি আইস রাখে এখানে ফালাতে পারবে, আপনি চলে বের করতে পারবেন, সেটা ফালাইতে পারবেন। হ্যাঁ, আবার এটা খোলাও যায়, এটা বক্সটা খোলা যায়, সম্পূর্ণ খোলা যায়। এখানে লাইট আছে আর ইকোজেন টেকনোলজি আছে, আর ইনভার্টার টেকনোলজি, এখানে আছে যে ইনভার্টার টেকনোলজি, এটা যে ইনভার্টার, আবার এখান থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে, এখানে একটা কন্ট্রোলার, আবার ওইখানে একটা কন্ট্রোলার, কন্ট্রোলার। আচ্ছা, আর আমি যদি নরমালি দিকে দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু একটা স্পেশাল ফ্রিজ, যে চিল দেওয়া আছে, হ্যাঁ, টেম্পারড গ্লাস দেওয়া আছে, ভেজিটেবল বক্স, আর পকেট গুলো দেখেন, পকেটের সমাহার। ভাই দামটা কিরকম বলে দিয়ে দেন? এটা হলো, এটা 20% থাকবে। এটা হলো আপনার 386 লিটার, 386 লিটার নন ফোর্সড। এটা এমআরপি হলো 61,490 টাকা রেট, 61,490 টাকা রেট। এটাও আপনার 20% ডিসকাউন্ট থাকবে। 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার 49,200 টাকা, 49,200 টাকা 20% ডিসকাউন্টে। ঠিক আছে। তারপর দেখো সবচেয়ে ছোট নন ফোর্সড V1G GDL 217 লিটার। এত ছোট নন ফ্রোস্ট? হ্যাঁ, এটা নন ফোর্সড, হ্যাঁ 217 লিটার নন ফোর্সড ফ্রিজ। ও আচ্ছা, এই যে নন ফ্রোস্টের একটা শেপই আলাদা আলাদা। ডিপ ফুললে বুঝতে পারবেন, এই যে ফুল রাখি, এই যে ডিপ ফুললে বুঝতে পারবেন, টেকনোলজি দেওয়া আছে। আর যেখানে আপনার টেম্পারেচার সিস্টেম দেওয়া আছে, উপরে ডিপ আর নিচে নরমাল। নিচে কিন্তু নরমাল লাইট আছে, কন্ট্রোলার আছে, ছোট ফ্রিজ। হ্যাঁ, এটা 217 লিটার। 217 লিটার দাম হলো 39,990 টাকা রেট, 39,990 টাকা। এটাও 20% ডিসকাউন্ট থাকবে। 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার 32,000 টাকা, 32,000 32,000 টাকা।